ফার্স্ট পাওয়ার এইটা, হ্যাঁ, এটাই অন এটাই অফ। হুম এগুলো সব আপনার কাপড়ের প্রোগ্রাম। হুম। হুম এগুলো তো আপনার প্রোগ্রাম চেঞ্জ করার জন্য আপনাকে এই বাটনটা দিয়ে চেঞ্জ করতে হবে, যেটা হুম নেন হুম আপনার দরকার। ঠিক আছে, এখানে বেডিং আছে, টাপ ক্লিন, যেটা এটা নর্মালি 40টা ওয়াশ পাওয়ার পর এটা চালার নিয়ম, যাতে মেশিনের ভিতরে ক্লিন করার জন্য, সেই ক্ষেত্রে কোনো কাপড় চোপড় কিছু দেওয়া যাবে না। ওইটা মেশিন পরিষ্কার করার মেশিন জন্য। পরিষ্কার করবেন, হ্যাঁ, টাপ ক্লিন। আচ্ছা আচ্ছা। পাওয়ার অন করলেন, যে প্রোগ্রামটা যাচ্ছেন এই প্রোগ্রামটাতে নিয়ে এসে জাস্ট স্টার্ট। হুম হুম। আর যে যান কুইক ওয়াশ দেবেন, কুইক ওয়াশ হচ্ছে এটা চাপ দিলে কুইক ওয়াশ কাজ করবে। ঠিক আছে, এর মধ্যে আপনি এই প্রোগ্রামগুলোর মধ্যে যেটাই দেন না কেন, কুইক ওয়াশ কয় ওয়াটার, কত মিনিটে হয়? এটা আপনার দেখতে হবে কুইক ওয়াশটায় সময় কাপড় অনুযায়ী সময় নেবে আর কি। কাপড় হ্যাঁ, অনুযায়ী? 20-25 মিনিট সর্বনিম্ন সময় আর কি নেয়। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওয়াটার লেভেল এটা আপনার মানে যে প্রোগ্রামে দেন না কেন কাপড় অনুযায়ী অটোমেটিক্যালি নিয়ে নেবে, আপনাকে চাপতে হবে না। গরম পানির কোনো ব্যবস্থা আছে? না না, এখানে গরম পানির কোনো এই মেশিনের সিস্টেম নাই। হ্যাঁ, আর আপনার এইখানে যে প্রোগ্রামগুলো এগুলো সব প্রোগ্রামই অটোমেটিক্যালি এগুলো কাজ করবে, এগুলোতে হাত দিতে হবে না। কাপড়টাকে আপনার সক, ওয়াশ, রিন্স, স্পিন, কাপড়টাকে কাঁচা, আকলা, শুকা সব অটোমেটিক্যালি করবে। করবে। হ্যাঁ, এগুলো প্রোগ্রামে আর এগুলো বাটন যে বয়স্ক মানুষ চালে সেক্ষেত্রে এগুলো চাদর button- মাদর ধুইতে গেলে কোনটা চাদর মাদর ধুইতে গেলে আপনি ব্ল্যাঙ্কেটে ধুইতে পারবেন। চাদর ব্ল্যাঙ্কেট? হ্যাঁ, নর্মাল রেগুলার যে কাপড় চোপড় পরি এটা নর্মালি দিতে পারবেন। জিন্স ইকোতে আপনার ইকো কটন টাইপের কাপড় দিতে পারবেন। হ্যাঁ, কোথায় এসে কটন টাইপের হ্যাঁ, কাপড় টিস্যু গুলো? পাতলা যে কটনগুলো হয় ওগুলো দিতে পারবেন। বেবি কেয়ার আছে, ডেলিকেটস আছে, হ্যাঁ, জিন্স। আপনি যে প্রোগ্রামটা চান না কেন এই বাটনটা দিয়ে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। হ্যাঁ, বা বয়স্ক মানুষ যদি চালায় রেগুলার অপশনটা, ভিজিয়ে রাখার জন্য কোনটা? এটা সব কাপড় ভিজিয়ে আপনাকে ভিজে রাখা লাগবে না, এটা দিলে এক্সট্রা আপনি কত মিনিট দিবেন এখানে সময় নিয়ে নেবে। ঠিক আছে, কত মিনিট ভিজে রাখবেন। আচ্ছা আচ্ছা। ঠিক আছে, এটা প্রয়োজন হয় না। আপনি জাস্ট যদি বয়স্ক মানুষ চালায় জাস্ট করে পাওয়ার অন করবে, অন করা মাত্র অটোমেটিক্যালি রেগুলার অপশনে থাকবে। হ্যাঁ, নর্মাল জাস্ট স্টার্ট করে দিলেই মেশিন স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, স্টার্ট করে দিলেই অনেক কাজ শুরু হয়ে যাবে। আর এটা কি? এটা রিফিল, এটা আপনার পানিটাকে রিসিভ করে রাখার জন্য। যদি আপনি চান এটা চাপ দিয়ে দেন পানিটা ড্রেন হয়ে যাবে। হ্যাঁ, এইটা গ্লো চাপ দিয়ে না, মেশিন প্রোগ্রামে অনেক সময় চাপ দিলে দেখা যাবে মেশিন উল্টাপাল্টা কাজ করবে। ঠিক আছে, পানি বেরোতেছে। পানির স্পিড তো খুবই কম। কম? চলবে, এই স্পিডেও চালাতে পারবে কিন্তু তো মনে হয় বেশি উপরে না। না, একতলা। এই এছাড়া আর এগুলো কিছু দেখার নাই। আর যদি কোনো মেজর সমস্যা হয় কমপ্লেন করলেই লোক চলে আসবে 24 ঘন্টার মধ্যে।